বাড়িওয়ালা পারমিশন দিচ্ছে না এসি লাগানোর জন্য। তাদের জন্য আজকে ব্র্যান্ড বাজার নিয়ে আসছে সহজ সমাধান। আজকে আমরা ভিউয়ার্সদেরকে দেখাবো গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি। তো শুরুতে একটু মডেল নাম্বারটা ভিউয়ার্সদেরকে আমরা দেখাচ্ছি। এখানে মডেল নাম্বারটা ভিউয়ার্স আপনারা দেখে নেন, GP12NLF410। এটা হলো মডেল নাম্বার এবং এটা কিন্তু হোয়াইট কালার হবে, সম্পূর্ণ হোয়াইট এবং ব্ল্যাক এর মিশ্রণে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা। আমরা একটু আপনার এখানে লুকিংটা অলরেডি কিন্তু ভিউয়ার্স দেওয়া আছে। এখানে আমরা একদম ইনটেক একটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিব। তো এই এসিটা কিন্তু 12,000 বিটিউ এবং পূর্ণাঙ্গ একটা এসি এবং এখানে কিন্তু বিল্ট ইন কম্প্রেসার দেওয়া আছে। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে পোর্টেবল এসি কিনতে চান, আজকে ধামাকা অফারে ব্র্যান্ড বাজার থেকে নিতে পারবেন মাত্র 46,500 টাকায়। এই 46,500 টাকায় কিন্তু আমাদের থেকে এই গ্রি ব্র্যান্ডের 1 টন পোর্টেবল এসিটি পেয়ে যাবেন এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।